হ্যাঁ মা বলো। মা আমি তো ভালো আছি, তুমি কেমন আছো? ওরে বাপরে, শাশুড়ি মা ফোন করেছে, তাড়াতাড়ি আলমারিতে ঢুকে যায় না, তুমি আবার টাকা ধার চাইবে। আচ্ছা মা ঠিক আছে, তোমার কাছে পরে কথা বলবো। হ্যাঁ এখন রাখি। দাঁড়ে বেটা, তোর ব্যবস্থা আমি করছি। তুই আলমারিতে ঢুকালি কেন? এই বেরো বলছি, বেরো। তুই কি ভেবেছিস হ্যাঁ মা ফোন করলে টাকা ধার চাই? হ্যাঁ একদিন টাকা ধার চেয়েছে তাই বলে তুই এরকম করবি? হ্যাঁ দাঁড়া, তোর টাকা গরম আমি বের করছি। দাঁড়া, আজকে তোর টাকা আমি সব পার্সেল অর্ডার করে সবকে শেষ করে দিব। আর ওই তো পার্সেল চলে এসছে। এবার আমি একটা করে পার্সেল করে বাড়ি ভেতরে ভরে নিব, আর সব একটা করে পার্সেল আনবক্সিং করবো, বাড়ি কাজগুলো করে নিব। দেখো তো বন্ধুরা, যেই মা ফোন করলো অমনি আমার হাজবেন্ড আলমারির ভিতরে লুকিয়ে গেল। ও কি ভেবেছে মা শুধু ওর কাছে টাকা নেওয়ার জন্য ফোন করে? আসলে বন্ধুরা, একদিন মায়ের শরীর অনেক খারাপ হয়ে গেছিল, আর আমার মায়ের কাছে তো কোনো টাকা পয়সা ছিল না। এই জন্য মা ফোন করে আমার হাজবেন্ডের কাছে কিছু টাকা ধার চেয়েছিল। আর তখন থেকে আমার হাজবেন্ড যখনই মা ফোন করে তখনই ওরকম ভাবে আলমারির ভিতরে লুকিয়ে যায়, নাহলে বাড়ি থেকে চলে যায়। আর ওর এরকম ব্যবহার তো আমার অনেক রাগ উঠে, কারণ ও তো রিয়েট আর মাকে অপমান করছে। আর তোমরাই বলো বন্ধুরা, মায়ের তো আমি ছাড়া আর কেউ নেই। মা আমার কাছে টাকা চাইবে না তো কার কাছে চাইবে বলো তো? আর আমি তো মাকে বলেছিলাম, মা তোমার যদি কোনো রকম অসুবিধা হয় তুমি আমাকে বলতে পারো। এই জন্য তো মা ফোন করে আমাকে টাকার কথাটা বলেছিল, আর আমি ওর কাছে টাকা নিয়ে মাকে দিয়েছিলাম। কিন্তু তাই বলে ও যখনই মা ফোন করবে তখনই এমন করবে, আমার তো অনেক খারাপ লাগে না? আমার মাকে যদি এরকম অপমান করে তাহলে তো আমার অনেক রাগ উঠে যায়। আর এই জন্য তো আমার হাজবেন্ডের উপরে প্রচন্ড আমার রাগ উঠে গেছে। এই জন্য আজকে আমি ওর জমানো সব টাকা দিয়ে অনলাইনে এসব জিনিস কিনেছি। আর দেখো বন্ধুরা, আমার এই গ্যাজেট গুলো কত সুন্দর না? এই গ্যাজেট গুলো দিয়ে তো বাড়ি কাজ করতে অনেক আরাম হয়। আর জানো তো, আমার হাজবেন্ডের টাকা বাঁচানোর জন্য আমি বাড়িতে কত কষ্ট করে থাকতাম। এমনকি আমার বাড়িতে তো হাত দিয়ে কাজ করতে অনেক কষ্ট হয়, এমনকি হাতের মধ্যে ফুসকা পড়ে যায়। তবুও আমি আমার হাজবেন্ডকে কিছু বলি না, সেই হাত দিয়ে কষ্ট করে কাজ করি। কিন্তু না, এবার থেকে তো আমি কষ্ট করবো না। এবার থেকে আমার সংসারে যার জিনিসের দরকার হবে সেটাকে আমি কিনে নিব। আরো টাকা আমি জমাতে পারবো না। যে কিছু টাকা জমেছে ওরকম ওর অহংকার বেড়ে গেছে, মাকে তো এরকম ভাবে তাচ্ছিল্য করছে। আর আজকে তো আমি অনলাইনে পার্সেল অর্ডার করে ওর ব্যাংকের অ্যাকাউন্ট খালি করে দিয়েছি। আর এই গ্যাজেট গুলো তো আমার সংসারের জন্য প্রত্যেকটা জরুরি। আর এগুলো তো আমি অনেক বছর ধরে কিনবে করে রেখেছিলাম, কিন্তু টাকার অভাবে আমি কিনতেই পারছিলাম না। আর দেখো এই সুযোগে আমি কিনে ফেলেছি। আর দেখো এই গ্যাজেটের সাহায্যে কত সুন্দর বাড়ি কাজ করে নিচ্ছি না? এবার তোমরা একটা করে লাইক করো আর কমেন্টে আই লাভ ইউ মা অবশ্যই লিখে যাবে।